আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মিরাজ ডেয়ারি ফার্ম থেকে আমরা আসির বলতেছিলাম। আজকে আপনাদের আমাদের ফার্মের কিছু উন্নত জাতের গাভী দেখাবো। এই যে শুরুতেই একটা দেখতে পাচ্ছেন হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাদামি কালারের গরু গাভী। এটা প্রেগনেন্ট, অনেক উন্নত জাতের গাভী, অনেক বড় সড়ো। যদি কারো ভালো লাগে নিতে পারেন, এটা নাম্বার থাকবে, ফোন দিবেন। এই যে আরেকটি দেখেন যে দাঁতেই নাই একটি গাভী হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের, এটি নিয়ে যাচ্ছে। এই গাভীটিও অনেক বড় এবং খামারের জন্য অনেক বড় সড়ো উপযোগী। আরও গাভী, এই যে একটি কালো রঙের অস্ট্রেলিয়া জাতের গাভী, এটা গত রাত্রে বাচ্চা প্রসব করেছে। এটা ষাঁড় বাচ্চা হয়েছে, এটা দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে আর কি। এই গাভীটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ষাঁড় বাচ্চা সহ অস্ট্রেলিয়া জাতের গাভী। পাশে আপনাদের আরেকটা সাদা কালারের সাদা কালো গরু দেখতে পাচ্ছেন, এটা মন্ডি জাতের গাভী। এটা বাচ্চা দিয়েছে আজ 4-5 দিন হলো। এটার সঙ্গে ষাঁড় বাচ্চা। এটা দুধ অলরেডি সকালে 14 লিটার চলে এসেছে। 14 লিটার দুধ চলে আসছে। এটা দুধ তো যেখান থেকে সংগ্রহ করছে উনি তো 30-এর উপরে দুধ বলছে। এখন উপর আল্লাহ মালিক, এবার কতটুকুন দেবেন উনি জানেন। তবে এগারোটার দুধ ভালো হবে, 30-এর উপরেই হবে আশা করা যাচ্ছে, কারণ 4 দিনেই যদি 14 লিটার দুধ এসে যায় সকালে, মানে 20-এর উপরে চলে আসছে দুধ এখন পর্যন্ত। পাশে আরেকটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, এটাও বাচ্চা দিয়েছে। এটা বকনা বাচ্চা, এটার সঙ্গে বকনা বাচ্চা। এটা তৃতীয়বারের মতো বাচ্চা দিয়েছে, এটার সাথে বকনা বাচ্চা আছে। এটা অনেক বড় সড়ো গাভী। এটাও 26-27 লিটার দুধের গাভী আর কি। এর পাশে আরেকটি হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বড় সড়ো গাভী। এটা প্রেগনেন্ট। এটা বাচ্চা দিতে কয়েকদিন দেরি আছে, এখনো 17-18 দিন। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর দেহ এবং সম্পূর্ণ সুস্থ সবল গাভী। এই গাভীগুলো আপনারা নিঃসন্দেহে কিনতে পারবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো ভয় বা সম্ভাবনা নাই। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া নাম্বার আছে। পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে আমাদের ফার্ম বাড়ি। যাই বলেন, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।